হাই ফ্রেন্ডস এভরিবডি, আসসালামু আলাইকুম। আরেকবার স্বাগত তানহা কনস্ট্রাকশনের পক্ষ থেকে। তো বন্ধুরা, আবারও চলে আসলাম আজ আপনাদের সামনে খুবই অল্প জায়গায় কীভাবে আপনার একটি কিচেন রুম করবেন সুন্দর করে। এই টাইলস টুস করে কত টাকা খরচের ভিতরে আপনার এই কিচেন রুমটি কমপ্লিট করতে পারবেন। তো সে বিষয়ে আজ আপনাদের সামনে আলোচনা করব। তো তার আগে বন্ধুরা, ছোটো একটি রিকোয়েস্ট, যদি আমাদের এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলের নিয়মিত ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কারণ আমরা বিল্ডিংয়ের ফাউন্ডেশন এবং বিল্ডিংয়ের ভিতরে যাবতীয় যা কাজ আছে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে সর্বদাই ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা দেখুন, আজকে আপনাদের একটি কিচেন রুম দেখাবো। এই কিচেন রুমটি এখান থেকে এই পর্যন্ত 5 ফিট এবং ওইদিকে 7 ফিট আপনাদেরকে একদম ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব। তো আমাদের এইটার দৈর্ঘ্য আছে 7 ফিট এবং প্রস্থ আছে 5 ফিট। তো আমরা এখান থেকে এই পর্যন্ত 5 ফিট, আর যদি আমরা ওই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত দেখি তাহলে এখানে আছে 7 ফিট। দেখুন, এখান থেকে এই পর্যন্ত 7 ফিট আমরা এসে দেখে নেব। তো দেখুন, যদি আমরা এটা হলো মাত্র কিচেনটিতে প্রবেশ করার দরজা। তো এই কিচেনটি কিন্তু মূলত এই বিল্ডিংয়ের ভিতরে। তো আপনারা এই অল্প যাদের জায়গা তারা কীভাবে অল্প জায়গায় ড্রয়িং করে ভিতরে কিচেন রুমটি করবেন। তো টাইলসটি যখন সম্পূর্ণ কমপ্লিট হবে, ফুটিং টুটিং মারা হবে, তখন কিন্তু কিচেনটি দেখতে আরেকটু সুন্দর লাগবে। তো উপরে কিছু সানচিট করা হয়েছে, সেল করা হয়েছে যাতে আপনাদের হাঁড়ি পাতিল রাখা যায়, এবং মাঝখানে একটি এবং নিচে একটি এই জায়গাটিতে চুলা বসবে। দেখুন, এটি হলো মূলত জানালাটি এখানে এদিকে 3 ফিট এবং হাইট রাখা হয়েছে 4 ফিট। চাইলে কিন্তু আপনার জানালাটি আরেকটু ছোটো বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই মাপে জানালাটি করলে মূলত এই সুন্দর হবে। আমরা যদি দেখি তাহলে এই আমাদের এখানে হাইটটা, সানচিটের হাইটটা কতটুকু হাইটে দেওয়া হয়েছে আমরা একটু ভালো করে ক্লিয়ারলি দেখে নেব। তো দেখুন, এখানে কিন্তু 34 ইঞ্চি দেওয়া হয়েছে ফ্লোর থেকে উপরে, এবং এটা দেওয়া হয়েছে 28 ইঞ্চি। এই যে দেখুন, হয়তো ক্যামেরা ক্লিয়ার এরকম বোঝা যাচ্ছে না, এখানে 28 ইঞ্চির মতো আছে। তো 28 ইঞ্চি এবং 28 ইঞ্চি আমরা কিন্তু মাপটা হয়ে থাকে 28, 27 এরকম আমাদের যে ইয়াটি। এখানে যদি আমরা পাঁচটা দেখি তাহলে এখানে আছে 18.5 ইঞ্চি এবং এটাও 18.5 ইঞ্চি। 18 ইঞ্চি হল মোটামুটি চলে, যেহেতু কিচেনটির ফার্স্ট কম 18 ইঞ্চি দেওয়া হয়েছে। অন্যথায় আপনারা কিন্তু চাইলে 20 ইঞ্চি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন, এটি হলো মূলত নিচে একটি হাউস করা হয়েছে, যাতে করে এখানে একটি স্যানিটারি পয়েন্ট করা হয়েছে পানির, যাতে করে এখানে হাঁড়ি পাতিল বা বাসন পেরা ধোয়াধুয়ি করতে পারে। তো এখানে দেখুন এই যে হাউসটি, তো আপনারা এখানে যে টাইলসগুলো লাগানো হয়েছে প্রত্যেকটি টাইলস কিন্তু এই দেয়ালে যে টাইলসগুলো লাগানো হয়েছে এই টাইলসগুলো 33 টাকা স্কোয়ার ফিট, এবং ফুলের যেগুলো লাগানো হয়েছে এগুলো কিন্তু 55 টাকা স্কোয়ার ফিট। তো আপনার এখানে দেয়ালে 200 ফিটের মতো টাইলস লেগেছে সম্পূর্ণ। তো 200 ফিট টাইলস যদি 33 টাকা করে ধরা হয় তাহলে এখানে 6,600 টাকার মতো, এবং টোটালে কিন্তু আপনারা এই টাইলসটি সিমেন্ট বাদে এখানে 7,000 টাকার ফুটিং এবং টাইলস সহ লাগবে। এখানে তো মিস্ত্রি খরচ অবশ্যই লাগবে। তো আপনারা দেখে নিলাম যে আমাদের এখানে কতগুলো টাইলস লাগবে। এই কিচেনটিতে কিন্তু 200 ফুট টাইলস লেগেছে দেয়ালে, এবং এই ফ্লোর লেগেছে প্রায় সানচিট সহ 55 ফিটের মতো। তো আপনারা কিন্তু 255 ফিট টাইলস এই কিচেনটিতে লেগেছে। তো আপনারা এই ফ্লোর এবং দেয়ালে মিলে কিন্তু ফ্লোরে 7,000 টাকা, দেয়ালে 7,000 টাকা এবং ফ্লোরে প্রায় 4,000 টাকার মতো টাইলস লেগেছে। টোটালি আপনারা 11,000 টাকা হলে টাইলস করে নিতে পারবেন কিচেনটি। এতক্ষণ আপনারা একটি কিচেন রুম দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।